এটা কেটে দেবো। ওই মুখের জায়গাটা বাদ দিয়ে দেবো। সাদা সাদা কেন করে দেবো? ওইখানে ভিডিও কাটিং ইয়ে আছে, একটা নিয়ে কেটেই দিবি বাস। জলটা দেখি তুই কালকে ছবি নিলে ভাইবো দেখি মাছ দিই তো কালকে এলে ছবি রাস্তাটা তুই খাওয়াটা করতে এই রাস্তাটা হ্যাঁ হ্যাঁ, আমি এবার জলে ভিজবো তোমার সাথে। চলো আরে বাইরে দিকে বাইরের দিকে তোমার তো আমাদের করবো। চলো পিছনে যাবো চয় না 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 না, জলে ভিজবো, জলে ভিজবো, জলে ভিজবো, জলে ভিজবো, পড়ে যাবো, পড়ে যাবো, আমার হাতে নাই জলে ভিজবো। তো এবার আইটেমে যাবো না না, কি দরকার এসব, অ্যাম্বুলেন্স গুলো একটু কষ্ট আছে।